তোর কিচ্ছু চাই না আর তোকে সহ্য করতে পারছি না তোকে যতই দেখছি তোতে আমার শরীর টক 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 করে উঠছে মনে চাচ্ছে এই মুহূর্তে তোকে হত্যা করে ফেলি তার চেয়ে ভালো তুই চলে যা স্বামী চলে যা আমার সম্মুখ থেকে চলে যা তোকে আমি দেখতে চাই না তোকে আমি দেখতে চাই না স্বামী আমি শুধু একটি কথাই শুধু জানতে চাই তোমার মুখ থেকে কি কথা তুমি আমাকে নিয়ে ফুল সব জায় যাবে এটাই তোমার শেষ কথা হ্যাঁ এটাই আমার শেষ কথা এটাই তোমার মনের কথা এটাই আমার মনের কথা ওগো ঠাকুর আমার স্বামীকে যে আমি শত চেষ্টা করেও বোঝাতে পারছি না আমি এখন কি করব কি করলে আমার স্বামী আমার সাথে সারা রাত জাগিয়ে কাটাবে তুমি বলে দাও স্বামী তুমি যদি আমাকে নিয়ে ফুল শব্দে শুইতে চাও হ্যাঁ তাহলে যে আমার একটি শর্ত আছে তোমার শর্ত কি শর্ত বলো তোমার কি শর্ত আমার সাথেই এই বাসার ঘরে পাশা খেলাতে হবে পাশা পাশা খেলতে হবে আচ্ছা পাশা কি সারা রাত খেলতে হবে না স্বামী না তবে পাশা খেলবো তিনটি চাল তিনটি চাল তিনটি চালে যদি আমাকে একবার জন্য হারাতে পারো তবে আমি বেহুলা কথা দিলাম আমি সেই ইচ্ছেই তোমার সাথে শুয়ে পড়ব আর যদি না হারাতে পারো আমি বেহুলা এই বাসা ঘরে যা বলবো আমার কথা মতোই তোমাকে কিন্তু থাকতে হবে রাজি আছো হ্যাঁ আমি রাজি আছি তবে তবে তিনটি চালে যদি একটি চালে হেরে যাও তবে স্বইচ্ছায় আমার সঙ্গে এক পালঙ্কে শুয়ে পড়বে হ্যাঁ আর যদি তিনটি চালে আমি হেরে যাই আমি কথা দিলাম বেহুলা এই বাসর রাতে তুমি যা বলবে আমি তাই শুনব স্বামী তুমি কি একবার ভেবেছো স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতো তোমাকে এই বাসর ঘরে থাকতে হবে আমি চাই না আমার স্বামী আমার কথা মতো থাকুক না আমি কিছুতেই হারতে পারি না তাহলে তুমি খেলবে পারছা হ্যাঁ আমি খেলবো পারছা তাহলে আমি চালি বাকি আছে এখনো ভেবে দেখতে পারো আমি তোমাকে সামান্য পাঁচশা গুটি খেলায় হারতে চাই না না আমি কখনো আমি কখনো হারতে পারি না তোর নাও পাঁচশার গুটি আহা বাই আহার Thank you.
আমি জিতে গেছি আমি তো পাশা গুটি খেলায় হারিয়ে গেছি হ্যাঁ তুমি হেরে গেছো তোমাকে আমি বলছি আজকে রাতটা শুধু আমার সাথে জাগিয়ে কাটো এই বেহুলা আর একটি কথা বলবে না তুমি আমার সাথে অনেক খেলা করেছো অনেক মজা করেছো আর একটি কথা আমি শুনব স্বামী আমাকে একটু সময় দিবেন সময় হ্যাঁ অবশ্যই দেব বলো তুমি কি সময় চাও স্বামী আমি আপনাকে একটু সেবা করতে চাই হ্যালো হ্যালো তুমি আমার স্বামী আচ্ছা আমি তোমার বধূ ঠাকুরেরই পরে স্বামী আপন বলে জানি তুমি আমার স্বামী আমি তোমার বধূ ঠাকুরেরই পরে স্বামী আপন বলে জানি Thank you.
সবাই হাতের বান ছাড়েন মা বোনেরা যারা আছেন সবাই চুল ছেড়ে দেন সবাই Thank you.
সদাগর আমার চুলের মুঠি ধরে তার বাড়ির বান্দি করে রাখবে না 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 আমি এটা কিছুতেই হতে দেব না যেমন করে হোক লক্ষ্মীদের পায়ে দংশন করতেই হবে Hey, hey.